গাইজ, ওয়েলকাম টু মাই চ্যানেল সৌরভ ক্রিয়েশন। তো আজকে বেসিক্যালি একটা ওয়েডিং শ্যুট আছে। আমি স্নান টান করে রেডি, ব্যাগ ট্যাগও সব গোছানো হয়ে গেছে, এদিকে পোটা অকটা সবই রেডি। কিন্তু সমস্যা হচ্ছে সকাল থেকে চরম বৃষ্টি, একটুকু বৃষ্টি কমার কোনো নাম নেই। যাবো কী করে সেটাই হচ্ছে চিন্তা। এদিকে ফোনও করছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। এদিকে বাইরের অবস্থা দেখো, সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। কি অবস্থা, কখন যাব কোনো ঠিক নেই। ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। দেখা যাক, বৃষ্টি কমলেই বেড়াতে হবে, দেরি হয়ে গেছে। তো চলো, দেখা হচ্ছে রাস্তায়। এরকম কি থাকছে, ভিডিও করতে পারবো কি করতে পারবো না জানি না, দেখবো। যদি করতে পারি তাহলে দেখাবো রাস্তার কি অবস্থা। कैमरा मोटरसाइकिल में हल्का मेरे तो इसका मौज अच्छा सिस्टम फाड़ देंगे। भाई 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 चित चित सी बड़ा पूरा আকাশে লক্ষ্য তারা, চাঁদের তো আলো দেয় না। এই একটা বিশ্ববিখ্যাত রাস্তা। আর এদিকে মাস্টার ছাত্র চলছে। আমাদের এখন সানুন মাস্টার, দেখা যাক। মাস্টার চুপা যা বুঝে সিঙে করে গেছে টানে। স্টার্ট হয়ে গেছে কাজ। আমাদের ব্রাইড সেবা। এরপর ব্রাইডের বাড়িতে নারায়ণ পুজো ছিল। যাই হোক, নারায়ণ পুজোটা দেখো তোমরা, যতটুকু দেখাতে পারি অল্পর মধ্যে। এখন ব্রাইড লোকের বাড়ি যাচ্ছে থুবড়ো খেতে, সাথে আমাদেরকেও যেতে হচ্ছে। কি অবস্থা, চলো। আজকে সব করবে ধর রে। ফল চুরি করে খাচ্ছে, ব্রাইডের ফল চুরি করে খাচ্ছে। দেখো লেস, কি অবস্থা, এটা কলঙ্ক কলঙ্ক।
না আমিও খাচ্ছি এরপর দেখো জলের মধ্যে দাঁড়িয়ে কি অবস্থা, কঠিন ব্যাপার, মশা কামড়ানো, তারপর জল, কঠিন ব্যাপার। জল সাজতে পেরেছি, জল সাজতে বেরিয়েছে সব লোক। খুব সুন্দর আবহাওয়া আজকে, দুর্দান্ত আবহাওয়া। জামাইকে দিয়ে দেন অবশেষে খেতে বসেছে। দেখুন আমাদের এখানে আগে করে ওর করে না কেন এই চেয়ে সুন্দর দেখি তো সোনার চাঁদের মুখগুলা দেখি। অবশেষে রাতের অন্ধকারে বাড়ি ফেরার পালা এবার। চলো রাস্তার ভিউ দেখো রাত থেকে। আমরা নৌকার জন্য দাঁড়িয়ে আছি, নৌকা অনলি 20 টাকা লাইফ, সেই এনজয় ভাই। গুড বাই, গুড নাইট। অবশেষে আমরা নৌকা পেয়ে বাড়ি ফিরি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। চলো দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।